রহমানির রহিম নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম আম্মা বাদ। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আল্লাহ আমাদেরকে সবাইকে ভালো রাখছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই চিকিৎসাটা, এটা as-সুন্নাহ হিজামা চিকিৎসা, কাফিন থেরাপি। এই চিকিৎসা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে করছেন এবং কি সাহাবাদেরকে বলছেন তোমরা চিকিৎসাটা করো। এই চিকিৎসার মধ্যে যত রোগ আছে আল্লাহ তাআলা যত রোগ দিয়েছেন দুনিয়ার মধ্যে সব রোগেরই শেফা রয়েছে। আপনার যদি কোমরের ব্যথা, ঘাড়ের ব্যথা, যে কোনো আপনার যদি শরীরের ব্যথার জন্য আপনার চিকিৎসা নেন, যদি এই চিকিৎসা নেন আলহামদুলিল্লাহ আপনারা সুস্থ হয়ে যাবেন। এই ভাইজানের বহুত দিন ধরে ব্যথা, মানে কোমরের ব্যথা, ঘাড়ের ব্যথা, বহু ডাক্তারখানায় দেখাইছে, দেখার পরে মানে ভালো হচ্ছে না। একজন এই হিজামা ডক্টর দিল, আলহামদুলিল্লাহ সে সুস্থ হয়ে যাবে। যদি আপনারা এই চিকিৎসা করতে চান নিশ্চয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। সুন্নতি চিকিৎসা খুবই ভালো চিকিৎসা ইনশাআল্লাহ।